listen. হ্যালো বিউটিফুল গাইস, আশা করি সবাই ভালো আছেন আর আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো এখন বের হইলাম এক ফ্রেন্ডের সাথে দেখা করতে, ওই যে সামনে দাঁড়িয়ে আছে। তো দেখা যাক, দেখা করি তারপর কোথায় যাওয়া যায়। হে ব্রো, I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me. তো দেখা যাক কোথায় নিয়ে যায় আর কি। চলেন যেতে থাকি। র্যান্ডমলি ব্লগ করতেছি, তেমন এক্সট্রা কিচ্ছু না। জানি না কতটুকু দেখাতে পারবো, কতটুকু কি করতে পারবো। লাইফস্টাইল ব্লগ বা ডেইলি ব্লগ বলা যায় আর কি। তো ইচ্ছা আছে গ্রিন মডেল টাউনে যাওয়ার। Get more and I've been in the moment, I've been in the zone and I'm moving alone. I don't pick up the phone when my family call, I've been doing it wrong and I don't know what's happening. Trying to get what I just been imagining, getting close and I just been examining all of the fake shit the game has been packaging. I've been keeping it real, I've been doing what I. তো চলে আসলাম গ্রিন মডেল টাউনের এন্ট্রিতে। যাই হোক, ভাঙ্গারে জায়গাটা সুন্দর, বিকালবেলা আড্ডা দেওয়ার মতো মনোরম একটি পরিবেশ। Like it, I won't be put in a box. Nobody telling me what I should rock. Nobody telling me. তো এই হচ্ছে আমাদের গ্রিন মডেল টাউন। তো এনজয় করতে থাকুন আপনারা গ্রিন মডেল টাউনের এই দৃশ্য। ততক্ষণ একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতে থাকুক, আপনারা দেখতে থাকুন, সাথেই থাকুন। স্টে টিউন। থ্যাংক ইউ। তো চলে আসছি গ্রিন মডেল টাউন থেকে। আর ওই যে রাস্তাটা রাস্তাটা অনেক ভাঙ্গা আর প্রচুর পরিমাণে জ্যাম ছিল দেখে আমি আর ব্লগ করি নাই। তো এর জন্য মেন রোডে উঠেই স্টার্ট করলাম। অবশ্যই এখান থেকে আমার বাসা একদমই কাছে, বেশি দূরে না। তো যাওয়া যাক, যেতে থাকি। আর একটা কথাই বলবো যে আমাকে সাপোর্ট দিবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করে দিবেন। তো এই ব্লগটি এই পর্যন্তই কন্টিনিউ করতে যাচ্ছি, আর চাচ্ছি না, কারণ আলো স্বল্পতা হয়ে গিয়েছে, রাস্তার কন্ডিশনও অতটা ভালো না।
তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশেই থাকুন। On my mind, I can't sleep at night, so I just keep writing. I don't